আচ্ছা, এখন আলোচনা করব থান্ডারস্টর্ম বা বজ্র বিদ্যুৎ সহ ঝড় কাকে বলে এবং এটা কিভাবে উৎপত্তি হয়, এবং তার সঙ্গে আলোচনা করব লাইটেনিং বা বজ্রপাত কিভাবে এই ঝড়ের সঙ্গে সম্পর্কযুক্ত এবং কীভাবে পৃথিবীতে এটা ঘটে থাকে। তো প্রথম আসি থান্ডারস্টর্ম কী আগে সেটা বুঝতে। থান্ডারস্টর্ম হচ্ছে বাংলায় যাকে বলছি বজ্র বিদ্যুৎ সহ ঝড়, মানে এমন ঝড় যেখানে খুব ভারী বৃষ্টি হবে এবং বাজ পড়বে এবং তার সঙ্গে জোরে বাতাস বইবে। বেসিক্যালি তোমরা গ্রীষ্মকালে দেখতে পাও, যেটা কালবৈশাখী বলি, সেটাও এক প্রকারের থান্ডারস্টর্ম। তবে এই ঝড়গুলো খুব বেশি দেখা যায় আমেরিকার এবং মেক্সিকো উপসাগরের ওইখানে সবথেকে বেশি দেখা যায়। আমেরিকার টেক্সাস অঞ্চলেও প্রচুর পরিমাণে দেখা যায়। আমাদের এখানে যে ঝড়গুলো হয় অতটা শক্তিশালী সাধারণত হয় না, তবে আটলান্টিক মহাসাগরের পশ্চিম উপকূলীয় ঝড়গুলো অনেক বেশি শক্তিশালী হয়। তো এবার আসি এই থান্ডারস্টর্ম জিনিসটা কিভাবে সংগঠিত হয়। থান্ডারস্টর্ম সংগঠিত হয় যখন উষ্ণ বায়ু শীতল বায়ুর মধ্য দিয়ে উপরে ওঠে। এটা ছবিটা খেয়াল করো, আমি এখানে যে ছবিটা দিয়েছি, উষ্ণ বায়ুটা গ্রাউন্ড থেকে উত্তপ্ত হচ্ছে, ভূমির কাছ থেকে উত্তপ্ত হচ্ছে এবং সেটা শীতল বায়ুর মধ্য দিয়ে উপরে উঠছে। এবার যখন এটা উপরে ওঠে তখন এই উষ্ণ বায়ুটা শীতল বায়ুর সংস্পর্শে এসে একটু ঠান্ডা হয়। ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে যে জলীয় বাষ্প তৈরি হয়, উষ্ণ বায়ুর মধ্যে জলীয় বাষ্পগুলো থাকে, সেটা জলীয় বাষ্প জলকণায় তৈরি হয়। জলীয় বাষ্পগুলো জলকণাতে পরিণত হয়। এখানে একটা কনডেনসেশন প্রক্রিয়া বা ঘনীভবন প্রক্রিয়া ঘটতে থাকে। এর ফলে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা তৈরি হলো, সেগুলো পরবর্তীকালে মেঘে আশ্রয় নেবে। এবার এই যে জিনিসটা ঠান্ডা বায়ুটা যখন নিচে নামছে, সে আবার উষ্ণ হচ্ছে, সেটাও আবার কিন্তু উপরে উঠছে। যখন সে উপরে উঠছে, সে উষ্ণ বায়ু আবার জলীয় বাষ্প তৈরি করছে। এইভাবে এই প্রক্রিয়াটা অনবরত চলতে থাকে। যখন এই প্রক্রিয়া অনেক বেশি সময় ধরে চলে এবং প্রচুর পরিমাণে মেঘ তৈরি হয়, এবং মেঘ প্রচুর তৈরি হওয়া মানে সেখানে ইলেকট্রিক আধান, পজিটিভ আধান এবং নেগেটিভ আধান, যখন এই ছোটো ছোটো জলবিন্দুগুলো হয় তাদের মধ্যে ঘর্ষণ হয়, তখন জলকণার মধ্যে একটা আধান তৈরি হয়, কিছু পজিটিভ আধান, কিছু নেগেটিভ আধান, যেগুলো মেঘে গিয়ে জমা হচ্ছে। পরে সেটা আবার বজ্রপাত হিসেবে আমরা দেখতে পাচ্ছি। সেটা আমি সেকেন্ড পোর্শনে একটু পরে আলোচনা করছি যে কেন বজ্রপাতটা হয়। তো যাই হোক, তাহলে এইভাবে ফর্মেশনটা হচ্ছে। এবার কোনো যখন বজ্র বিদ্যুৎ সহ ঝড় হয় তখন সবসময় তার যে ইন্টেন্সিটি বা তীব্রতা একই রকম থাকে তা নয়। কোনো সময় খুব প্রবল গতিবেগে ঝড় হচ্ছে, প্রায় 250 মাইল পার কিলোমিটার, কোনো সময় জাস্ট 150 মাইল কিংবা আরও কম 60-70 মাইল কিমিতে ঝড় হচ্ছে। তো এটা কেন হয়, এই ইন্টেন্সিটির একটা ভ্যারিয়েশন কেন হয়, তার তিনটে জিনিস আছে, মানে 3 রকমের ঝড়টা হয়। প্রথম হচ্ছে সিঙ্গেল সেল থান্ডারস্টর্ম। সিঙ্গেল সেল থান্ডারস্টর্ম কি না, যেখানে একটাই ভাবে ঘুরবে। এই যেগুলোকে একটা কনভেনশন সেল বলছি, মানে উষ্ণ বায়ুটা উপরে উঠছে, শীতল বায়ু নিচে নামছে, আবার উপরে উঠছে, এই যে একটা চক্র চলতে থাকে, অনবরত চক্র চলতে থাকে এই বায়ুটার মধ্যে, একে বলছি আমরা কনভেনশন সেল। এই সেলটা যখন একটা হয় তখন ঝড়ের তীব্রতা খুব একটা বেশি থাকে না, খুব বেশি হলে 150 কিলোমিটার হতে পারে, তখন তাকে বলছি আমরা সিঙ্গেল সেল থান্ডারস্টর্ম। এবার এর সাথে কখনো কখনো শিলাবৃষ্টিও হতে পারে। দ্বিতীয় একটা হচ্ছে মাল্টিপল সেল থান্ডারস্টর্ম। কি, যখন অনেকগুলো এরকম সিঙ্গেল সেল একসাথে একটা ইউনিট হিসেবে কাজ করে। তো ওখানে একটা সিঙ্গেল সেল হলো, ঠিক এখানে একটা হলো, এখানে একটা হলো, অনেকগুলো, একটা ক্লাস্টার হিসাবে, একটা গুচ্ছ বা ক্লাস্টার হিসাবে অনেকগুলো সিঙ্গেল সেল একসাথে একটা ঝড় তৈরি করছে, তখন তাকে বলছি আমরা মাল্টিপল সেল থান্ডারস্টর্ম। নেক্সট আসি সুপার সেল থান্ডারস্টর্ম। এটা কি না, এটা হচ্ছে একটাই সেল তৈরি হয়, কিন্তু এটা এত বিশাল পরিমাণে জলীয় বাষ্প থাকে এবং বিশাল আকারের হয় যে ক্ষমতা খুব তীব্র হয়। এবং এই সময় কি হয় না, এত আয়তনটা বড় হওয়ার জন্য এর কিছু অংশ লেজ, বিশেষ করে হাতের সুরের মতো লেজ গ্রাউন্ড পর্যন্ত স্পর্শ করে এবং এটা
খুব জোরে রোটেট করতে থাকে। আমি সাইডে দিচ্ছি, খেয়াল করো, 3D মুভি তো নয়, ভালো আঁকা যাচ্ছে না। এইভাবে রোটেট করে নর্দার্ন হেমিস্ফিয়ারে মূলত একটা অ্যান্টি ক্লকওয়াইজ, এইভাবে রোটেট করছে অ্যান্টি ক্লকওয়াইজ। এইভাবে স্পিন করতে করতে উপরে ওঠে। কোনো ইউটিউবে দেখবে যে কোনো টুইস্টার বা টর্নেডোর ছবি যদি দেখো, দেখতে হবে সেখানে স্পিন করছে এইভাবে অ্যান্টি ক্লকওয়াইজ স্পিন করতে করতে উপরে ওঠে। এবং একটা সুপারসেল ট্রান্সফর্ম থেকে কিন্তু বেশ কয়েকটা টর্নেডো তৈরি হতে পারে। আর টর্নেডোর ব্যাপারটা একটু বলে রাখি, আমেরিকাতে টর্নেডোকে বলা হয় টুইস্টার। এই টুইস্টারের গতিবেগ ঘন্টায় 500 কিলোমিটার পর্যন্ত হতে পারে। ইউজুয়ালি 200-250 থেকে স্পিড হয়, কিন্তু যখন যদি খুব বেশি মাত্রার শক্তিশালী একটা ঝড় তৈরি হয়, টর্নেডো তৈরি হয়, সেখানে গতিবেগ 500 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। এবং এতটাই ক্ষমতা থাকে তার মধ্যে, ওই স্পিন করে যার মধ্যে যা কিছু থাকে, ছোটোখাটো বাড়ি ঘর বাস, ইভেন এমন একটা রেকর্ড দেখা গেছে আস্ত একটা ট্রেনকে পর্যন্ত উড়িয়ে নিয়ে 500 মিটার দূরে ফেলেছে। তাহলে কতটা শক্তিশালী ওর মধ্যে, কতটা শক্তি তৈরি হচ্ছে, পাওয়ার তৈরি হচ্ছে। তো যাই হোক, তাহলে এটা বজ্র বিদ্যুৎ সহ ঝড়ের ক্লাসিফিকেশন বা কীভাবে তৈরি হচ্ছে, সিঙ্গেল সেল, মাল্টিপল সেল আর সুপার সেল। তার মধ্যে সবথেকে মারাত্মক হচ্ছে সুপার সেল। এবারে আর্দ্র বাতাসটা সবসময় কখন উঠবে, 2-3টে কারণ আছে। একটা হচ্ছে যদি যাতায়াতের পথে, উষ্ণবায়ু যাতায়াতের পথে যদি কোনো পাহাড় পর্বত থাকে। সাপোজ আমি এখানে একটা পাহাড় আঁকার চেষ্টা করি, ধর এখানে একটা পাহাড় আছে, একটা পর্বত আছে। যদি বায়ুটা এদিক থেকে আসে, উষ্ণ বায়ুটা, তাহলে ধাক্কা লেগে উপরে উঠবে। উপরে অলরেডি ঠান্ডা বাতাস, সে নিচে নামার চেষ্টা করে, ফলে একটা কনভেনশন তৈরি হয় এবং এখানে একটা মেঘ তৈরি হল, বজ্রবিদ্যুৎ সহ ঝড় তৈরি হতে পারে। এছাড়া নাতিশীতোষ্ণ অঞ্চলে যদি দুটো এয়ার মাস মিলিত হয়, ফ্রন্ট, ঠিক আছে, কি একটা শীতল বায়ুপুঞ্জ আসে এদিক থেকে, আমি দুটো কালার দেখালে বোঝানো যাবে ভালো। একটা শীতল বায়ুপুঞ্জ যেটাকে আমি নীল অক্ষরে দিচ্ছি, আর একটা উষ্ণ বায়ুপুঞ্জ আমি লাল সাইনে দিচ্ছি। তাহলে নীল বায়ুপুঞ্জটা কি হয় না, লাল বায়ুপুঞ্জটাকে ঠেলে, এই নীলটা ঠেলে লালটাকে উপরে তুলে দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। যারা ফ্রন্ট করেছো, এইচএসএ ফ্রন্ট করানো হয়, তো সেখানে জানা যাবে, একটু ব্যাপারটা ভালো বুঝতে পারবে। তো এর ফলে এখানেও একই জিনিসটা ঘটতে থাকে, এই বজ্রবিদ্যুৎ সহ ঝড়টা ঘটতে থাকে। তবে ক্রান্তীয় অঞ্চলে যে ইন্টেন্সিটি যতটা বেশি দেখা, যতটা তীব্রতা বেশি দেখা যায়, ফ্রন্টাল থান্ডারস্টর্মে অতটা বেশি সবসময় দেখা যায় না, কারণ এখানে উষ্ণ বায়ুটা অতটা উষ্ণ হয় না যতটা উষ্ণ ক্রান্তীয় অঞ্চলে থাকে। তো এই গেল বজ্র বিদ্যুৎ সহ ঝড়। এবার আসে এই যে ঝড়ের সঙ্গে বজ্রপাতটা কেন ঘটে, বজ্রপাত বা লাইটনিং জিনিসটা কি। যখনই এই এয়ার উপর থেকে ওঠে, এর মধ্যে তো জলীয়বাষ্প তৈরি হচ্ছে, আমি আগে আলোচনা করেছি। তা তাদের মধ্যে একটা ঘর্ষণ তৈরি হয় জলীয়বাষ্পগুলোর মধ্যে। এর ফলে কিছু পজিটিভ আধান তৈরি হচ্ছে, কিছু নেগেটিভ আধান তৈরি হচ্ছে। পজিটিভ আধানগুলো, আমি নিচের ছবিটা একটু খেয়াল করো, পজিটিভ আধানগুলো উপর দিকে অবস্থান করে মেঘের, নেগেটিভ আধানগুলো নিচের দিকে অবস্থান করে, এইভাবে অবস্থান করছে। এবং সব যে একবার উপর নিচে পাঁচ সাইডেও থাকে, সাইড পর্যন্ত থাকে। এবার আমরা যে গ্রাউন্ডে আছি, গ্রাউন্ডে থাকে পজিটিভ। কেন পজিটিভ না, গ্রাউন্ডে গাছপালা প্রচুর আছে, প্লাস সেখানে হাওয়া বইলে একটা স্থির তৈরি হয়। এছাড়া গ্রাউন্ডে এমনি ভূমির আধান জিরো ধরা হয়, অন্য কিছু না। তো যেমন বাতাস টাতাস বয়, গাছপালা আছে, গল্পর আছে, তার মধ্যে বাতাস বইলে ঘর্ষণে একটা পজিটিভ আধান তৈরি হচ্ছে। তো এখানে ধরো পজিটিভ আধান রেডি আছে। এবার মেঘের মধ্যে উপর দিকে আছে পজিটিভ, নিচের দিকে নেগেটিভ। সাধারণত করে কি না, নেগেটিভ সবসময় পজিটিভের দিকে নিউট্রাল হওয়ার চেষ্টা করে সবসময়। এবার দুটো মেঘ যদি কাছাকাছি আসে, তাহলে একটা মেঘের নেগেটিভ আধান অন্য মেঘের পজিটিভ আধানের দিকে তীব্র বেগে ছুটে যায়, তখন সেখানে বজ্রপাত হয়। ম্যাক্সিমাম বজ্রপাত 70 থেকে 80% বজ্রপাত ক্লাউড টু ক্লাউড হয়, মানে একটা মেঘ থেকে অন্য মেঘে। ওই জন্য তোমরা আকাশে লাইটিনিং দেখতে পাও। অল্প বজ্রপাত ক্লাউড থেকে গ্রাউন্ডে আসে, অল্প, কিন্তু যেটা ক্লাউড থেকে গ্রাউন্ডে আসে সেটাই আমাদের পক্ষে ক্ষতিকর।
কেন না এই পজিটিভ নেগেটিভগুলো যখন ভূমির কাছাকাছি, মানে মেঘের থিকনেস যখন খুব বেশি হয়, মেঘটা যখন অনেক নিচুতে চলে আসে, তখন গ্রাউন্ডের সঙ্গে তার আকর্ষণটা বেশি হয় বা নেগেটিভ আধানগুলো গ্রাউন্ডের দিকে ছুটে আসার চেষ্টা করে। এবার যে যার উপর দিয়ে যেখানে শর্ট ডিস্টেন্স, ইলেকট্রনের স্রোত সবসময় অল্প দূরত্ব দিয়ে যাওয়ার চেষ্টা করে, যেখানে শর্ট ডিস্টেন্স সেখানে সে পতিত হবে, বা তার মধ্যে যদি তুমি থাকো বা আমরা থাকি তাহলে আমরাই যাবো। ওই জন্য বলা হয় যখন বজ্রপাত হয় ফাঁকা জায়গায় দাঁড়াতে নেই, হাঁটু মুড়ে বসে পড়ো অথবা শুয়ে পড়তে বলে। তার কারণটা, ফাঁকা জায়গায় যখন তুমি দাঁড়িয়ে থাকবে তুমি হচ্ছে সব থেকে উঁচু, মেঘের থেকে দূরত্ব তোমার সব থেকে কমছে, ফলে তোমার উপরে বাজ পড়ার চান্সটা বেশি। বাজ পড়া তো কোনো জিনিস নয় যে পড়ে যাবে, এটা ইলেকট্রনের স্রোত। এবার কতটা তাপমাত্রা হয় আমি একটু আলোচনা করি। এখানে যে তাপটা তৈরি হয়, যে ইলেকট্রনের স্রোতটা তৈরি হয়, এখানে ভোল্টেজ হয়ে যায় 10 লক্ষ থেকে 50 লক্ষ ভোল্টেজ। এবং যখন এই এত বেশি পরিমাণ তড়িৎ বায়ুর মধ্যে দিয়ে যায়, বায়ুর সঙ্গে ঘর্ষণে একটা তাপ তৈরি হয়, সেই তাপের পরিমাণটা 27,000 ডিগ্রি সেন্টিগ্রেড। আমি একবার লিখে দিই, বুঝতে পারবে। 27,000 ডিগ্রি সেন্টিগ্রেড। সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা কত? 6,000 ডিগ্রি সেন্টিগ্রেড, পক্ষান্তরে 5,500 ডিগ্রি। তাহলে অ্যাটলিস্ট তার থেকে 4 গুণ বা 5 গুণ বেশি টেম্পারেচার তৈরি হচ্ছে। তবে সৌভাগ্যের ব্যাপার, ওটা 1 সেকেন্ডের কয়েকশো ভাগের 1 ভাগ, এতটাই কম স্থায়ী হয়। বেশি স্থায়ী হলে অনেক কিছু হতো। এই জন্য যখন কোনো মানুষের সরাসরি উপর দিয়ে বজ্রপাত হয়, সে বুঝতেও পারে না, সে মারা যায়। এত দ্রুত, এত বেশি ভোল্টেজ পাস হয়, এত তাপ হয়, সেকেন্ডের মধ্যে মানুষটাই মারা যায়। এবার আসি, বজ্রপাতের সঙ্গে এই শব্দটা জড়িত কেন, এবং আলোটা বা কিসের, এই আলোটার কালারটা বা কেন এরকম আসে। বজ্রপাতের সঙ্গে শব্দটা জড়িত, এত ইলেকট্রনের স্রোত যখন বায়ুর মধ্যে দিয়ে যায়, বায়ুটা দ্রুত এক্সপ্যান্ড করতে চায়। কেন? বায়ুটা দ্রুত উত্তপ্ত হচ্ছে। এই দ্রুত এক্সপ্যান্ড করতে যাওয়ার জন্য বায়ুর মধ্যে প্রচণ্ড একটা শব্দ হয়। ওই জন্য বজ্রপাত হলে একটা তীব্র শব্দ তোমরা শুনতে পাও। নেক্সট, আলোটা কেন হয় না, বায়ুর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। আমরা জানি বায়ুর 78% হচ্ছে নাইট্রোজেন। তাহলে এই ইলেকট্রনের কণাগুলো যখন ওই নাইট্রোজেনের কণাগুলোর সঙ্গে সংঘর্ষ হয়, তখন একটা উত্তাপ তৈরি হলো এবং আলো তৈরি হয়। এই নাইট্রোজেন কণার সঙ্গে বেশি থাকার জন্য ওই আলোটা একটা নীলাভ সাদা টাইপের হয়। যদি অন্য কোনো গ্যাস বায়ুমণ্ডলে বেশি থাকতো হয়তো অন্য কোনো কালার হতো। এই নীলাভ সাদা বা উজ্জ্বল এই রঙটা নাইট্রোজেনের পরিমাণ বায়ুতে বেশি থাকার জন্য এই আলোটা আসে। তাহলে আশা করি মোটামুটি বোঝা গেছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় কীভাবে তৈরি হচ্ছে, আর তার সঙ্গে বজ্রপাতটা কী হচ্ছে এবং কীভাবে এটা সংঘটিত হচ্ছে। এবার নিজেরা ডিসাইড করবে, যখন বাস পড়বে তখন কোথায় থাকবে। সবসময় চেষ্টা করবে বাস পড়ার সময় কোনো ঘরের মধ্যে থাকতে, গাড়ি থাকলে গাড়ির মধ্যে থাকতে। গাড়ির বডিটা যেহেতু মেটাল বডি, তাহলে উপর দিয়ে পাস হবে, ভিতরে তুমি নিরাপদ থাকবে, কোনো অসুবিধা নেই। ওকে, ফাঁকা জায়গা থাকলে বসে পড়তে হয়। কখনই কোনো গাছের তলায় বাস পড়ার সময় দাঁড়াতে নেই, কেন বাস আরও ভালো সুপার কন্ডাক্টর, আরও উঁচু, ফলে কি গাছের উপর দিয়ে পাসটা হওয়ার চেষ্টা করবে এবং তার তলায় তুমি থাকার জন্য তুমিও পড়ে যাবে। তো যাই হোক, আশা করি বোঝা গেছে। ভিডিও না হলে বড় হয়ে যাবে, খুব ডিটেলসে বলার সুযোগ থাকে না, মোটামুটি বোঝা যাবে।